অযত্নে ফুটে ওঠা প্রতিটি ফুল যত্নশীল মালির হাতে পড়ুক। কিছু মানুষ মরে যায় 25-এ, তারপর মরে গিয়েও বহুকাল বাঁচে সে। নিজেকে অযোগ্য মেনে নিয়ে কাহিনী শেষ করে দেন। কিছু শূন্যতা কখনো পূরণ হয় না, শুধু নীরবে মানিয়ে নিতে হয়। যে মানুষটা হাসতে শেখায় সেই মানুষটাই কান্নার সবচেয়ে বড় কারণ হয়ে দাঁড়ায়। আয়নার সামনে দাঁড়ালে এখন আর নিজেকে খুঁজে পাই না, শুধু এক অচেনা প্রতিবিম্ব দেখি। বিশ্বাস ভাঙলে কাচের মতো শব্দ হয় না, কিন্তু যন্ত্রণাটা তার চেয়েও বেশি। অভিজ্ঞতা এমন এক জিনিস যা আপনি সব কিছু হারানোর পর অর্জন করেন। সময়ের স্রোতে সবাই বদলে যায়, শুধু রয়ে যায় কিছু স্মৃতি আর দীর্ঘশ্বাস। সবাই বলে ভালো থাকো, কিন্তু কেউ ভালো রাখে না। কিছু নীরবতা কান্নার চেয়েও বেশি যন্ত্রণাদায়ক। একদিন সব ঠিক হয়ে যাবে, এই আশাটা নিয়েই বেঁচে থাকা। যাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে তার কাছ থেকেই সবচেয়ে বেশি অবহেলা পাবে, এটাই বাস্তব। পুরনো দিনের স্মৃতিগুলোই আজকের কান্নার প্রধান কারণ। শব্দের চেয়েও বেশি শক্তিশালী হলো সেই নীরবতা যা ভেতরটা ভেঙে চুরমার করে দেয়। মানুষ ভুল নয়, ভুল তো আমাদের প্রত্যাশা যা আমরা ভুল মানুষের কাছে রাখি। কেউ বদলায় না, শুধু পরিস্থিতি আর সময় তাদের মুখের উপর থেকে মুখোশটা সরিয়ে দেয়। মুখে ভালো আছি বলার মতো কঠিন অভিনয় পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। কখনো কখনো মনের শান্তির জন্য প্রিয় কিছু জিনিস থেকেও দূরত্ব বজায় রাখতে হয়। সময়টা হয়তো একই আছে, শুধু সেই পুরনো আমিটা হারিয়ে গেছি। প্রত্যেকেই নিজের গল্পের সেরা যোদ্ধা, যা অন্য কেউ কোনোদিনও বুঝবে না। সম্পর্কটা সেখানেই শেষ হয়ে যায় যেখানে একজন অন্যজনকে ছাড়াই ভালো থাকতে শিখে যায়। হারিয়ে ফেলার পর আফসোস করার থেকে থাকতে যত্ন করাটা অনেক বেশি দামি। সবচেয়ে ভারী জিনিস হলো সেই কষ্ট যা হাসির আড়ালে লুকিয়ে রাখতে হয়। কিছু যন্ত্রণা এতটাই ব্যক্তিগত যে প্রকাশ করার মতো শব্দ খুঁজে পাওয়া যায় না। কষ্টটা তখন বেশি হয় যখন স্মৃতিগুলো সত্যি থাকে কিন্তু মানুষগুলো বদলে যায়। ভালো আছি পৃথিবীর সবচেয়ে সুন্দর এবং প্রচলিত মিথ্যা কথা। হাজার মানুষের ভিড়েও নিজেকে যখন একা লাগে সেই অনুভূতিটা ভয়ঙ্কর। শব্দের আঘাত দেখা যায় না, কিন্তু তার ক্ষতটা সারা জীবন থেকে যায়। বিশ্বাস খুব দামি একটা জিনিস, একবার ভাঙলে আর জোড়া লাগে না। কষ্ট পেতে পেতে এখন আর কষ্ট হয় না, সবকিছুই স্বাভাবিক মনে হয়। রাতগুলো জানে আমার না বলা গল্পের ঠিক কতখানি যন্ত্রণা। নীরবতা হলো সবচেয়ে জোরালো চিৎকার। যে গল্পের শেষটা সুখের নয় সেই গল্পটা হয়তো আমারই ছিল। মন খারাপের কোনো নির্দিষ্ট কারণ লাগে না, কখনো কখনো এমনিতেই ভেতরটা পুড়ে যায়। ভেতরটা পুড়ে ছাই হয়ে গেলেও বাইরেরটা শান্ত রাখতে হয়, এটাই জীবন। একদিন সবাই ছেড়ে যায়, থেকে যায় শুধু কিছু স্মৃতি আর একরাশ শূন্যতা। কিছু মানুষ ঝড় হয়ে আসে আর জীবনটাকে এলোমেলো করে দিয়ে চলে যায়। প্রেম নয়, নিজের স্বপ্নের পিছনে ছোট। ভালোবাসা তো একদিন নিজেই তোমার দরজায় কড়া নাড়া দেবে। তুমি যদি কাউকে ভালোবাসো তাহলে তাকে ছেড়ে দাও, ফিরে এলে বুঝে নিও সে তোমারই ছিল। বদলেছি দুজনেই, একজন ইচ্ছে করে, আরেকজন সময়ের জোরে। শেষমেশ দূরত্বই সত্যি হয়ে দাঁড়ালো। তোমার অনুপস্থিতিতে যে অন্য কাউকে খুঁজে নিতে পারে সে কখনোই তোমার মূল্য বুঝেনি। আমি কখনো হেরে যাইনি, মেনে নিয়ে থেমে গেছি। প্রতিটি ছোট প্রচেষ্টা একদিন বিশাল সাফল্যের গল্প লিখে যাবে। আজকের কষ্টই আগামীর মজবুত ভিত্তি। অসম্ভব বিষণ্ণতায় কুড়ে খাচ্ছে আমায়। নিজের প্রতি সৎ থেকো, নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলেই তুমি অসম্ভবকেও সম্ভব করতে পারবে। এক প্রহর আনন্দে কাটলে এক ঋতু কেটে যায় বিষণ্ণতায়। আমরা দুজনেই চেয়েছিলাম একসাথে থাকতে, কিন্তু ভাগ্য চেয়েছিল আমাদের গল্পটা শুধু স্মৃতিতেই বেঁচে থাকুক। তোমারে না পাওয়ার পর যারে পাইলাম সে কি আমারে পাইল? তুমি বলেছিলে কখনো ছেড়ে যাবে না, কিন্তু সময় প্রমাণ করেছে মানুষের বলা কথা বাতাসের চেয়েও হালকা। হাসি মুখে বিদায় বলেছিলাম, কিন্তু চোখের কোণে লুকানো জল তখনই বলে দিয়েছিল আমি ভেতর থেকে ভেঙে গেছি। যে মানুষটার স্বপ্ন দেখাতে খুব ওস্তাদ সেই মানুষটাই একদিন সবচেয়ে বেশি কষ্ট দিয়ে যায়। যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যদের নিয়ে সমালোচনায় সবচেয়ে বেশি সময় নষ্ট করে। হাজার কষ্ট পেলেও হাসি মুখে চেপে রাখাটা এখন আমার নিত্যদিনের অভ্যাস। কিছু সম্পর্ক থাকে, না আছে বর্তমান না ভবিষ্যৎ, তবুও মায়ার টানে টিকে যায়। হারিয়ে ফেলেছি মানসিক শান্তি, এখন আর কারো আলোকিত শহরে হাঁটতে ইচ্ছে করে না। একবার মন থেকে উঠে গেলে যত সুন্দর সম্পর্কই হোক তার টান আর আগের মতো থাকে না।
যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। আমি নিজের নিয়মে চলি, কারণ অন্যদের নিয়ম আমার জন্য তৈরি হয়নি। হাজার চেষ্টা করলেও আমাকে বদলাতে পারবে না, কারণ আমি যা তাতেই খুশি। স্বপ্ন দেখতে সাহস লাগে, কিন্তু তাকে সত্যি করতে প্রয়োজন কঠোর পরিশ্রম। সফলতা মানে শুধু টাকা নয়, বরং মনের শান্তি। ভয়ের মুখোমুখি দাঁড়াও, দেখবে জয় তোমারই হবে। প্রতিটি পরাজয় থেকে কিছু না কিছু শেখার আছে। পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধ হলো নিজের সাথে নিজের। যাদের নিজের কোনো যোগ্যতা নেই তারাই অন্যদের নিয়ে বেশি সমালোচনা করে। জীবনটা একটা বইয়ের মতো, প্রতিটি অধ্যায়ে নতুন অভিজ্ঞতা। নিজের মতো করে বাঁচতে শেখো, কারণ জীবনটা তোমার, অন্যের নয়। কখনো হতাশ হইও না, কারণ সফলতার রাস্তা কঠিন হলেও অসম্ভব নয়। মন খারাপ করে কি লাভ? সিঙ্গেল তো আছেই, ডবল হওয়ারও কোনো সম্ভাবনা নেই। ব্রেকআপের পর লাইফটা অনেকটা বিজ্ঞাপনের মতো, বিরতি তো আছেই, কিন্তু পুরোটা দেখার আগ্রহ নেই। নিজেকে বদলাও এমনভাবে যেন সবাই সেই পুরনো তোমাকে খুঁজতে থাকে। আমি সবার সাথে মিশি, কিন্তু সবার কথা শুনি না, কারণ আমার জীবন আমারই, অন্যের কথাই চলে না। যেখানে অভিমানের দাম নেই সেখানে অভিযোগ করে লাভ নেই। দিন যেভাবে রাতের সাথে পাল্টায়, ঠিক তেমনি মানুষও সময়ের সাথে বদলে যায়। বাস্তবতা কখনোই গল্পের মতো সুন্দর হয় না, আর সুন্দর গল্পে কখনোই বাস্তবতার মিল থাকে না। তুমি চাও বা না চাও, পরপারে দেখা হলে আমি আবার তোমার পিছু নেব। আমার পাপের রাজত্বে তোমার আগমন ছিল ভূমিকম্পের মতো। যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো, আমার হৃৎপিণ্ড থমকে যায়। তুমি আমার চোখ দিয়ে নিজেরে দেখতে পারতা, তাহলে বুঝতা তুমি ঠিক কতটা সুন্দর। নষ্ট জীবন তো চাদর দিয়ে ঢেকে রেখেছিলাম, তোমাকে তো ভালোটাই দেখিয়েছি। তুমি চাদর তুলতে গেলে কেন? আমি নিষ্ঠুর, তুমি মায়াবতী। আমি ধ্বংস, তুমি সৃষ্টি। আমি পাপ, তুমি পবিত্র। তোমার জন্য বুকটা পুড়ে যাচ্ছে। তোমায় ছোঁয়ার সাধ্য, দেখার সাধ্য কেন নেই আমার? তোমার এই চোখের অবিশ্বাস্য চাহনি আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। আমার কথা হারিয়ে যায়, আমি স্তব্ধ হয়ে যাই। জীবনটা ট্রেনের মতো, চলে যায়, ফিরে আসে না। যা তোমার জন্য নয় তা পাওয়ার চেষ্টা করা বৃথা। কিছু কিছু ব্যক্তিগত দুঃখ আছে যা স্পর্শ করার অধিকার কারোরই নেই। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবাসে শিকল পড়ে থাকতে। যুদ্ধ এবং প্রেম কোনোটাই পরিকল্পনা মতো হয় না। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলে সবকিছুই ভালো লাগতে থাকে। মানুষের বেঁচে থাকার জন্য অপেক্ষা নামের ব্যাপারটি খুব প্রয়োজন। যে ভালোবাসা না চাইতে পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। ভবিষ্যৎ তাদেরই যারা স্বপ্ন দেখে এবং সেই স্বপ্ন পূরণে কঠোর পরিশ্রম করে। ব্যর্থতা কোনো সমাপ্তি নয়, বরং সফলতার নতুন সূচনা। সফল হতে হলে আগে স্বপ্ন দেখতে জানতে হবে। যে নিজেকে জয় করতে পেরেছে সেই প্রকৃত বিজয়ী। মানুষ তার স্বপ্নের মতো বড় হয়। যারা চেষ্টা করে তারাই ইতিহাস রচনা করে। সফল হতে চাইলে ব্যর্থতার ভয়কে জয় করো। তুমি যদি উড়তে না পারো তবে দৌড়াও, যদি দৌড়াতে না পারো তবে হাঁটো, যদি হাঁটতে না পারো তবে হামাগুড়ি দাও, কিন্তু যেভাবেই হোক এগিয়ে যাও। আমার প্রতিটি ইচ্ছা প্রজাপতির মতো, ছোঁয়ার আগেই উড়ে যায়। কিছু কিছু অনুভূতি শব্দে প্রকাশ করা যায় না, শুধু হৃদয় অনুভব করা যায়। চরিত্রটা সাধারণ হলেও গল্পটা সবার চেয়ে আলাদা। প্রশ্নের উত্তর সময় দেয়, আর কিছু নীরবতা। এক কাপ চা আর প্রিয় সুর, ভালো থাকার জন্য আর কি লাগে? অভিজ্ঞতা বাড়ছে আর মানুষের ওপর থেকে বিশ্বাস কমছে। মনটা মেঘের মতো উড়ু উড়ু, আর পথটাই আমার ঠিকানা। তোরা ছিলিস, আছিস, থাকবি, গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত। ঝড় শেষে আকাশটা আবার সুন্দর হয়। কিছু ক্ষত শুকায় না, শুধু দাগ হয়ে থেকে যায়। নিজের গল্পের আমিই রাজা, বাকিরা আসুক আর যাক। চর্চাটা তাদেরই হয় যাদের মধ্যে কোনো বিশেষত্ব থাকে। আমাকে বিচার করার আগে নিজে কতটা নিখুঁত তা আয়নায় দেখে নিও। আমার নীরবতাকে দুর্বলতা ভেবো না। ঝড়ের আগে পরিবেশ শান্তই থাকে। আমি ভিড়ের অংশ নই, নিজের পথ নিজেই তৈরি করি। নিন্দুকেরা পেছনেই কথা বলে, কারণ তাদের যোগ্যতা ওখানেই। আমি যেমন তেমনই সেরা, কারোর জন্য বদলানোর প্রশ্নই ওঠে না। সস্তা জিনিস আমার পছন্দ নয়, সেটা মানুষ হোক বা অন্য কিছু। আমি কারোর বিকল্প হতে আসিনি, আমার পরিচয়টাই যথেষ্ট। খেলাটা আমিই শুরু করি, আর শেষটাও আমার ইচ্ছেতেই হয়। আমার অ্যাটিটিউড আমার ব্যক্তিত্বের অংশ।
তোমার বোঝার দরকার নেই। যারা আমার যোগ্যতার প্রমাণ চায়, সময় তাদের পরিচয় দেখিয়ে দেয়। আমার হাসিটা তাদের জন্য, যারা আমাকে শেষ করতে চেয়েছিল। আমি কারোর গল্পের চরিত্র নই, নিজেই একটা ইতিহাস। আমি সবার জন্য নই, আমার একটা নিজস্ব স্ট্যান্ডার্ড আছে। হাজার তারার মাঝে তোরাই আমার ধ্রুবতারা। বন্ধু মানে শুধু পাশে থাকা নয়, বন্ধু মানে বিপদে আগলে রাখা। এই সম্পর্কে রক্ত না থাকলেও তোরা আমার রক্তের চেয়েও বেশি। এই দুনিয়ায় একমাত্র তোরাই আছিস যাদের সামনে অভিনয় করতে হয় না। বন্ধুত্ব হলো সেই চায়ের কাপ, যা ছাড়া সকালটা শুরুই হয় না। আমাদের গল্পটা কোনোদিন পুরনো হবে না, শুধু পাতাগুলো বাড়তে থাকবে। সুখের দিনে তো সব